আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে আপনাদের সাথে 7700 প্রসেসর দিয়ে পিসি বিল্ড এবং 5700X দিয়ে পিসি বিল্ড। দুটো পিসি বিল্ডের প্রাইস, বাম পাশেরটা 7700 প্রসেসর দিয়ে পিসি বিল্ড উইদাউট গ্রাফিক্স কার্ড সহ প্রাইস আসতেছে 61500 টাকা 16GB DDR5 এর RAM দিয়ে, এবং ডান পাশের প্যাকেজটা 5700X এবং 8GB গ্রাফিক্স কার্ড দিয়ে 16GB DDR4 RAM এর সাথে প্রাইস আসতেছে 58000 টাকা। কোন পিসিটা কিনবেন, কি জন্য কিনবেন, বা কাদের জন্য 7700 এবং কাদের জন্য 5700X দিয়ে পিসি বিল্ড করবেন, টোটাল ডিটেইলস শেয়ার করব এবং ডিসকাউন্ট প্রাইস থাকতেছে। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে আমরা যেহেতু লেটেস্ট প্রোডাক্ট 7700 এটা নিয়ে কথা বলি, আমরা বাম পাশে যে প্যাকেজটা রেখেছি 7700 প্রসেসর দিয়ে Ryzen 7 এর 7000 সিরিজ, এই প্যাকেজটার প্রাইস পড়ছে 61500 টাকা এই পর্যন্ত, গ্রাফিক্স কার্ড ছাড়া এই পর্যন্ত। এখানে কিন্তু কুলারও আমরা নিয়েছি এবং প্রসেসরের সাথে কিন্তু 16GB DDR5 এর RAM নিয়েছি, Gen 4 এর NVMe নিয়েছি, 512GB অ্যাডাটা ক্যাসিং, এটা গেমিং ক্যাসিং নিয়েছি, পাওয়ার সাপ্লাই 550 ওয়াটের নিয়েছি, এটারও কারণ আছে। চলেন আমরা এখন আগে প্রসেসর নিয়ে কথা বলে ফেলি। আচ্ছা, প্রসেসরটা হচ্ছে 7700, আমরা 7700 প্রসেসরের প্রাইস রেখেছি এখানে 25500 টাকা। এটা একটু আমি ফ্রিকোয়েন্সি বলে দিই, এটার বেস ফ্রিকোয়েন্সি 3.8 এবং বুস্ট আপ টু 5.3, 8 কোরের প্রসেসর, 16 থ্রেড এবং ক্যাশ মেমোরি হচ্ছে 40 MB, যেখানে L2 ক্যাশ মেমোরি হচ্ছে 8 MB এবং L3 ক্যাশ মেমোরি হচ্ছে 32 MB। এখন এই প্রসেসরটা DDR5 এর RAM সাপোর্ট করে, DDR5 এর মাদারবোর্ড লাগবে, DDR4 এ কোনো মাদারবোর্ড হবে না, এবং এই প্রসেসরের সকেট হচ্ছে AM5 সকেট। AM5 সকেটে DDR4 এর কোনো বোর্ড বাজারে নেই, DDR5 থেকে স্টার্টিং। আর এটার সাথে যদি আপনি 5700X এর পেয়ার করেন, 5700X কিন্তু 8 কোর, 16 থ্রেড এবং 36 MB ক্যাশ মেমোরি থাকবে, যেখানে L2 ক্যাশ মেমোরি থাকবে 4 MB এবং L3 ক্যাশ মেমোরি থাকবে 32 MB। এটার জন্য কিন্তু আবার DDR5 এর RAM সাপোর্টেড বোর্ড বাজারে নেই, এবং এই প্রসেসরটার প্রাইসটা 17500 টাকা, মাথায় রাখেন। আর এটা DDR4 RAM সাপোর্টেড একটা বিল্ড, কিন্তু আমরা এখানে গ্রাফিক্স কার্ড অ্যাড করেছি, আমরা এটাতে গ্রাফিক্স কার্ড অ্যাড করি নাই। এখন এই বিলটা 61500 টাকা আসছে। এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি MSI ব্র্যান্ডের মডেলটা বলে দিচ্ছি, Pro B650MB। এটা কিন্তু RAM স্লট দুইটা, মাথায় রাখেন, কিন্তু প্রত্যেকটা কথা কিন্তু আমরা যখন বুঝে নেবেন। RAM স্লট দুইটা, এটাতে কিন্তু PCI Gen 4 এর NVMe গুলো সাপোর্ট করে, এবং RAM স্লট কিন্তু DDR5 RAM স্লট, এবং এই মাদারবোর্ডটা কিন্তু AM5 সকেটের মাদারবোর্ড। চাইলেই কিন্তু আপনি এই মাদারবোর্ডে 5600, 5700X, 5800X, 5600G, 5700G এই ধরনের প্রসেসর ইউজ করতে পারবেন না, কারণ এটা AM5 সকেটের মাদারবোর্ড। আমি যে প্রসেসরগুলো কথা বললাম এখন, 5600G, 5700G, 5700X, 5800X, 5600X, এই প্রসেসরগুলো কিন্তু AM4 সকেটের প্রসেসর, যে কারণে এই মাদারবোর্ডে সাপোর্ট করবে না। এজন্য AM5 এর সকেটের যে সকল প্রসেসর বাজারে অ্যাভেলেবল আছে, অর্থাৎ 7500F, 7600, 7700, 7700X এই ধরনের প্রসেসরগুলো AM5 সকেটের হয়, যে কারণে AM5 সকেটের এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। আর এই মাদারবোর্ডগুলো DDR5 RAM সাপোর্টেড হয়, যে কারণে আপনাকে অবশ্যই এখানে DDR5 RAM ইউজ করতে হবে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু বাজারে কিন্তু 4 RAM স্লটের বোর্ডও আছে। 4 RAM স্লটের বোর্ডটার প্রাইস 16000 টাকার কাছাকাছি, দুইটা NVMe স্লট পাবেন, আর এটাতে আপনার হচ্ছে দুইটা RAM স্লট দিয়ে এটা প্রাইস হচ্ছে 13000 টাকা। প্রসেসর 25500 এবং মাদারবোর্ড 13000 টাকা, দুইটারই 3 বছর ওয়ারেন্টি পাবেন। আমরা কিন্তু এখানে যেহেতু মাদারবোর্ড বলছে DDR5 এর RAM সাপোর্ট করবে, আর প্রসেসর কিন্তু এখানে বলছে 5200 মেগাহার্জ এর RAM সর্বোচ্চ কাজ করবে, কিন্তু মাদারবোর্ড বলছে, এই মাদারবোর্ডের স্পেসিফিক যে মডেলটা আমি আপনাকে দিচ্ছি, এটা 6800 মেগাহার্জ ওসি মোডে কাজ করবে সর্বোচ্চ, ঠিক আছে। এজন্য আমরা এখানে RAM নিয়েছি 5600 মেগাহার্জ এর অ্যাডাটার গেমিং RAM, XPG সিরিজের RAM, এবং এই RAMটার কিন্তু ক্যাশ লেটেন্সি যথেষ্ট ভালো, ক্যাশ লেটেন্সি বলে দেই 36 এবং 5600 মেগাহার্জ এর গেমিং RAM অ্যাডাটার অরিজিনাল অফিশিয়াল RAM। এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ড এবং এই RAM-এ আপনি ভালো একটা পারফরম্যান্স পাবেন। আপনি চাইলে এখানে কিন্তু 6000 মেগাহার্জ এর RAM ইউজ করতে পারেন, কিন্তু 6000 মেগাহার্জ এর RAM গুলোর প্রাইস 8000 টাকার আশেপাশে, খেয়াল রাখবেন। এক্ষেত্রে আপনি বাজারে কিংস্টন, ফিউরিস্ট, টিম, কর্সেয়ার, জি স্কিল এ ধরনের RAM পারচেজ করতে পারেন। আমি এখানে অ্যাডাটা দিয়েছি, কারণ অ্যাডাটা বাংলাদেশের বাজারে ভালো একটা কোম্পানি নিয়ে আসে, আফটার সেল সার্ভিস ভালো পাবেন। আর আমরা এখানে Gen 4 এর NVMe নিয়েছি। Gen 4 এর NVMe কিন্তু রিড স্পিড 7000 Mbps হয় এবং রাইট স্পিড হয় হচ্ছে 5400 Mbps। অ্যাডাটার লিজেন্ড 900 মডেলের এই NVMe-টার 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এখন কথা হচ্ছে, আপনি যদি ভালো একটা পিসি বিল্ড করতে চান, আমার কথা হচ্ছে যে আপনি অবশ্যই Gen 4 এর NVMe কিনবেন। 1-2000 টাকা সেভ করার জন্য Gen 3 তে যাবেন না, কারণ Gen 3 NVMe গুলো রিড রাইট স্পিড থাকে কম, রিড স্পিড সর্বোচ্চ 3500 পাবেন এবং রাইট স্পিড 2500, 2700, 3000 পর্যন্ত পাইতে পারেন। সেক্ষেত্রে দেখেন যে কত গুণ আপনার ফাস্ট কাজ করতেছে, 4 টাইমস ফাস্ট, 4 গুণ বেশি আপনি পারফরমেন্স পাবেন।
এখন এখানে কথা হচ্ছে কি দেখেন, আমরা একটা এখানে কুলার নিয়েছি, পিসি কুলার প্যালাডিন EX400 ARGB কুলার। এই কুলারটার প্রাইস আমরা এখানে করতে পারি 2750 টাকা। দেখেন এই 7700 প্রোর সাথে কিন্তু একটা কুলিং ফ্যান বিল্ট ইন আছে। এখন আপনি মনে করেন যে আপনি নরমালি একটা পিসি কিনতেছেন, আপডেট জেনারেশনের পিসি, তাহলে এই যে কুলিং ফ্যান আছে, বাসায় আপনি মুভি দেখবেন, বাসায় ওয়ার্ড এক্সেলের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং কাজ করবেন, তাহলে এই কুলিং ফ্যান দিয়ে আপনার হয়ে যাবে। এবার আসেন আপনি গেমিং করবেন বা ভিডিও এডিটিং কাজ করবেন, আফটার ইফেক্টে কাজ করবেন, 3D ম্যাক্সে কাজ করবেন, অটোক্যাডে কাজ করবেন। এখন এই ধরনের যখন আপনি প্রোডাক্টিভ কাজ বা গেমিং করবেন, তখন অবশ্যই আপনি একটা কুলার অ্যাড করে নেবেন। কুলারটা নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে কারণ 5700X প্রসেসরে কোনো কুলার থাকে না, এজন্য দুইটা বিলকে আমি সামঞ্জস্য আনতে যে কুলারটা এটার সাথে আমি অ্যাড করছি। এখন এই বিলটা একটা ক্যাসিং আছে, ক্যাসিংটা হচ্ছে 335 টেম্পার গ্লাস ক্যাসিং, ফ্রন্টে 3টা RGB ফ্যান এবং ব্যাক সাইডে আরো একটা RGB ফ্যান, টোটাল 4টা RGB ফ্যান সহ এই ক্যাসিংটার প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা। এবং এখানে কিন্তু দেখেন টোটাল বিলটা 61500 টাকা আসছে। পাওয়ার সাপ্লাই বাকি আছে বলে দেই, পাওয়ার সাপ্লাই 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি, মডুলার পাওয়ার সাপ্লাই ভ্যালুটো ব্র্যান্ডের। কেন 550 ওয়াট নিলাম, এটা একটা কারণ আছে, কারণটা এখনই বলে দেই। পাওয়ার সাপ্লাই প্রাইসটাকে বলে নেই, এটা প্রাইস হচ্ছে 3250 টাকা, 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এখন কথা হচ্ছে 7700 প্রসেসরের যেই ভিগা গ্রাফিক্স বিল্ট ইন আছে, এই গ্রাফিক্সটা দিয়ে কিন্তু আপনি ভালো মানের গেমস, ভালো এফপিএস দিয়ে খেলতে পারবেন না, বা এডিটিং এ গেলে রেন্ডারিং এ ভালো একটা পারফরম্যান্স পাবেন না। তাহলে এই পিসি কেন বিল্ড করবেন? এই পিসি তারাই বিল্ড করে যারা কিছুদিন পরে একটা ভালো গ্রাফিক্স কার্ড কেনার সামর্থ্য রাখে, অর্থাৎ 1660 Ti 6600 7600 AMD এর, ইন্টেলের আর্ক A750 770, এনভিডিয়াতে গেলে 3060 3070 4060 4060 Ti 4070 সুপার এই ধরনের কার্ড অ্যাড করে। এখন কথা হচ্ছে 3060 4060 কার্ডের জন্য কিন্তু 550 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই হয়ে যাবে। এই জন্য পাওয়ার সাপ্লাইটা আমরা এখানে 550 ওয়াট নিয়ে রাখছি, যাতে ভবিষ্যতে যদি আপনারা মনে করেন যে আপনি একটা ভালো গ্রাফিক্স কার্ড কিনবেন, তাহলে শুধু গ্রাফিক্স কার্ডটা কিনে লাগিয়ে নিলেই এটা একটা 1 লাখ টাকার একটা পূর্ণ বিল হবে যদি 3060 বা 4060 কার্ড নিয়ে নেন। এখন 61500 টাকায় এই বিলটা ঠিক আছে এই অবস্থায়, কিন্তু দেখেন গেমিং অথবা এডিটিং এ আপনি 61500 টাকা খরচ করলেও কিন্তু ভালো একটা পারফরম্যান্স আসতেছে না, কারণ এই প্রসেসরের যে গ্রাফিক্সটা আছে টুকুরের গ্রাফিক্স, এবং এটা অতটা ভালো পারফরম্যান্স দেয় না। এটা আমার কথা না, আপনি একটু ইউটিউব রিসার্চ করবেন তাহলে বুঝতে পারবেন। এখন কথা চলে আসি, আমি তো এটা বলে ফেললাম, রিভিশনটা একবার দিয়ে তারপর আমি হচ্ছে 5700X নিয়ে কথা বলবো। এখানে পাওয়ার সাপ্লাই 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রাইস 3250 টাকা, ক্যাসিংটার প্রাইস 3000 টাকা, প্রসেসর 7700 25500 টাকা, মাদারবোর্ড 650 সিরিজের মাদারবোর্ড প্রাইস 13000 টাকা, 16GB DDR5 এর 5600 মেগাহার্টজ এর গেমিং র্যাম 7500 টাকা প্রাইস, এবং NVMe 5 ইয়ার্স ওয়ারেন্টি সহ জেন 4 এর NVMe প্রাইস পড়ছে 6500 টাকা, আর কুলারটার প্রাইস পড়ছে 2750 টাকা। 61500 টাকা বিল ডান। এন্ড কথা হচ্ছে আপনি 61500 টাকা খরচ করে আপনি ফ্রি ফায়ার পাবজি তো খেলবেন না, আপনি GTA 5 খেলবেন, টম রাইডার খেলবেন, FIFA 2023 খেলবেন, ফার ক্রাই 6 খেলবেন, এই ধরনের ভারী ভারী গেমস আপনি খেলবেন, ঠিক আছে? বা সামনে GTA 6 আসতেছে, এই ধরনের গেমগুলো খেলার জন্য পিসটাকে আস্তে আস্তে মডিফিকেশন করা ট্রাই করতেছেন। আরো অনেক গেম আছে, ফোরজা হরাইজন 5 আছে বা CS2 আছে, যারা ভালো এফপিএস খেলেন। এখন কথা হচ্ছে যদি আপনি ভালো একটা এফপিএস চাচ্ছেন গ্রাফিক্সে, তাহলে আমার কথা হচ্ছে এই বিলটার প্রাইস আসছে 58000 টাকা উইথ 8GB একটা গ্রাফিক্স কার্ড, 256GB গ্রাফিক্স কার্ড সহ। তাহলে এই বিলটা আপনি কেন কিনবেন? এখন কথা হচ্ছে আপনি আপনার বাজেট এরকমই আছে, মানে 57-58 টাকায় আছে, আপনি পিসিটা এখন বিল্ড করে নিতে যাচ্ছেন, আপনি এখনই এডিটিং এর কাজ সলভ করবেন, আপনি এখনই গেমিং করবেন, ভবিষ্যতে পিসিটাকে আর মডিফিকেশনে যাবেন না, তাহলে এই বিলটা আপনার জন্য। এবং এখানে আমরা কিন্তু সেম টু সেম কনফিগারেশনই রেখেছি। দেখেন প্রসেসর কিন্তু Ryzen 7 এর 5700X প্রসেসর নিয়েছি, এটাও কিন্তু 8 কোরের প্রসেসর, 16 থ্রেড, এবং ক্যাশ মেমোরি আছে 36MB, L2 ক্যাশ মেমোরি হচ্ছে 4MB, এবং L3 ক্যাশ মেমোরি হচ্ছে 32MB। এটার বেস কিন্তু 3.4 GHz, আর বুস্ট আপ টু 4.6 পর্যন্ত যাবে। এখানে কিন্তু এটার বেস ছিল 3.8 এবং বুস্ট ছিল 5.3, এটা মাথায় রাখবেন। সেক্ষেত্রে এটা একটু পেনাল্টি আপনি খাবেন, 20% পারফরমেন্স কম পাবেন, কিন্তু যখন আপনি গ্রাফিক্স কার্ডের জন্য এটা ইউজ করবেন, তখন এটা থেকে কিন্তু আপনি গেমিং এ এবং এডিটিং এ, আবারও বলতেছি, বেটার পারফরমেন্স অবশ্যই এটা থেকে পাবেন এই অবস্থাতে। আবার যখন গ্রাফিক্স কার্ড থেকে কিনবেন, তখন কিন্তু এই বিল্ডের প্রাইস কিন্তু 61500 টাকা থাকতেছে না। যেই কার্ডই কিনলে কেন 3060 কিনলেও কিন্তু এই বিলটা আপনার অলমোস্ট 1 লাখে ক্রস করতেছে, আর সেখানে আপনি 58000 টাকা একটা পিসি বিল্ড করে আপনি একটা ভালো পারফরমেন্স পাচ্ছেন গেমিং এ এবং এডিটিং এ। এই প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি বায়োস্টারের B550MH, এই মাদারবোর্ডটা কিন্তু Gen 4 সাপোর্টেড একটা মাদারবোর্ড, এবং এই মাদারবোর্ডের র্যাম স্লট 2টা আছে। দেখেন আমরা কিন্তু যেটা 7700X এর যেই বোর্ডটা নিয়েছি, এটাও কিন্তু র্যাম স্লট 2টা ছিল। আমরা এখানে যে মাদারবোর্ডটা নিলাম, এটাও কিন্তু র্যাম স্লট 2টা আছে। এখন এটা কিন্তু DDR4 এর মাদারবোর্ড,
এবার আসেন সকেট। আপনি চাইলেও এই প্রসেসর অর্থাৎ 7700 প্রসেসর এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন না। প্রশ্ন আপনার থেকেই থাকবে যে ভাই আমি একটা ভালো আপডেট জেনারেশনের প্রসেসর এই মাদারবোর্ডে ইউজ করতে পারবো না? না, পারবেন না। কেন পারবেন না? কারণ এই প্রসেসরটার সকেট হচ্ছে M4 সকেট এবং এই প্রসেসরটার সকেট হচ্ছে M5 সকেট। এখন এই মাদারবোর্ডে M4 সকেটের সকল প্রসেসর সাপোর্ট করবে, M5 করবে না। যেহেতু 5700X প্রসেসর M4 সকেটের প্রসেসর, অর্থাৎ এই মাদারবোর্ডে 5700X চলবে, এই মাদারবোর্ডে 5600G চলবে, 5700G চলবে, 5600 চলবে, 5600X চলবে, 5700X চলবে, 5800X চলবে, কারণ এই প্রসেসরগুলো কিন্তু M4 সকেটের প্রসেসর। এবার আসেন M4 সকেটের কিন্তু DDR5 এর মাদারবোর্ড বাংলাদেশি বাজারে ওরকম অ্যাভেলেবল আসে নাই, বা আমরা ওভাবে সেলও করি নাই, কারণ অনেক প্রাইস বেশি ছিল, কয়েকটা আসছিল, আমরা সেল করতে পারি নাই। এখন বাজারে বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ডগুলো অ্যাভেলেবল আছে। 16, 17, 18 টাকার মাদারবোর্ড আপনাদের কাছে অফার করলে আপনি নিতে চান না, সেক্ষেত্রে বাজেট বিল্ডে এই মাদারবোর্ডটা দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। আমরা কিন্তু এই মাদারবোর্ড দিয়ে কিন্তু অনেক কিছু সেল করছি, 3060 কার্ড দিয়েও সেল করছি, আর্কের A750 কার্ড দিয়েও সেল করছি, RX 580 দিয়েও সেল করছি, 1660 Ti দিয়েও সেল করছি। তাহলে বোঝা যাচ্ছে এই মাদারবোর্ডটা এন্ট্রি লেভেলের মাদারবোর্ড হওয়া সত্ত্বেও ভালো ভালো গ্রাফিক্স কার্ডের লোড কিন্তু সে নিতে পারে, বটলনেক দিবে না। এই মাদারবোর্ডের ওয়ারেন্টি কিন্তু 3 বছর পাবেন অফিসিয়াল মাদারবোর্ড, এবং প্রাইস 8500 টাকা। আমরা 5700X এর সাথে পেয়ার করছি। 5700X প্রসেসরের প্রাইস হচ্ছে 17500 টাকা, 3 বছর ওয়ারেন্টি। এখন দেখেন, যেহেতু DDR4 RAM সাপোর্টেড মাদারবোর্ড এবং 5700X বলছে যে সর্বোচ্চ 3200 মেগাহার্টজ পর্যন্তই আপনি ইউজ করতে পারবেন, এজন্য আমরা এখানে 3200 মেগাহার্টজই রাখছি, বাজেট আর বাড়াই নাই। চাইলে আপনি 3600 মেগাহার্টজ দিয়ে কিন্তু ওসি করে একটু আপনি 5 থেকে 10% পারফরমেন্স বুস্ট করতে পারেন, সেক্ষেত্রে 1000 টাকার মতো প্রাইস বেশি আসবে, এটা আপনার একান্ত ইচ্ছা। 58000 টাকার জায়গায় আপনি 59000 টাকা খরচ করতে পারেন, ইচ্ছা আপনার। আচ্ছা, আমরা কিন্তু র্যাম নিয়েছি পেট্রিয়টের সিগনেচার সিরিজের র্যাম, দুইটা 8GB র্যাম নিয়েছি, দুইটা 8GB র্যামের প্রাইস পড়ছে 2250 টাকা করে, 4500 টাকা, ঠিক আছে। এখন ডুয়াল চ্যানেলে যখন আমরা এই প্রসেসরের সাথে এই র্যামটা পেয়ার করব, দারুণ একটা পারফরমেন্স আপনি পাবেন। আবার পারফরমেন্সটা আরো বেশি বুস্ট করবে কে জানেন? আপনার NVMe টা আমরা কিন্তু বলছি যে এই মাদারবোর্ড Gen 4 সাপোর্ট করে, প্রসেসর কিন্তু Gen 4 সাপোর্ট করে, তাহলে NVMe টা আমরা Gen 4 নিয়েছি, তাতে এক লেনে থাকে পারফরমেন্সটা আপনি রিডে 7000 না পেলেও 6000 তো পাবেন। রাইট স্পিড 5400 MBps আছে এবং রিড আছে 7000 MBps, ঠিক আছে। সর্বোচ্চ যতটুকু পারফরমেন্স এই NVMe এই প্রসেসর দিতে পারবে ততটুকুই পাবেন, এর বেশি পাবেন না। এখন এই NVMe এর প্রাইস কিন্তু 6500 টাকা, 5 ইয়ার্স ওয়ারেন্টি, অ্যাডাটা লিজেন্ড 900 সিরিজের একটা NVMe। আমরা কিন্তু এই NVMe টা কিন্তু এটাতে দিয়েছি, এটাতে সেম NVMe রেখেছি। এখন আসেন যে এই বিলটা আমরা কার্ড অ্যাড করছি, গ্রাফিক্স কার্ড কিন্তু অ্যাড করছি, ঠিক আছে। প্যালাডিনের RX 580 গ্রাফিক্স কার্ড, প্যালাডিনের এই গ্রাফিক্স কার্ডটা অ্যাড করার কারণে কিন্তু আপনার গ্রাফিক্সের দিক থেকে, আপনি গেমিং বা এডিটিং এর দিক থেকে কিন্তু এই পিসি থেকে কিন্তু এই পিসি পারফরমেন্স বেশি পাবেন। 8GB DDR5 একটা গ্রাফিক্স কার্ড, 256 গ্রাফিক্স কার্ড, এই কার্ডটার প্রাইস কিন্তু 12000 টাকা এবং এটার ওয়ারেন্টি 3 বছর আছে। RX 580 গ্রাফিক্স কার্ড কিন্তু তুলনামূলক ভালো একটা FPS দেয় সব গেমের ক্ষেত্রে, 60, 70, 80, 90, 100 FPS পর্যন্ত আপনি পেয়ে যাবেন অনেক গেমের ক্ষেত্রে, এরও বেশি পাবেন। যেসব গেমগুলো একটু কম ভারী সেগুলোতে আপনি একটু বেশি FPS পাবেন, ভারী গেমগুলোতে কম FPS পাবেন, এটাই স্বাভাবিক। আচ্ছা, এখানে এই কার্ডটাকে পাওয়ার লোড দেওয়ার জন্য কিন্তু পাওয়ার সাপ্লাই নিয়েছি, ঠিক আছে। এই পাওয়ার সাপ্লাই কিন্তু 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ভেলটো ব্র্যান্ডের X550 এবং মডুলার পাওয়ার সাপ্লাই, প্রাইস পড়ছে 3250 টাকা। দেখেন আমি কিন্তু দুইটাতে কিন্তু পাওয়ার সাপ্লাই নিয়ে ফেলছি। এখন আপনি চাইলেও কিন্তু এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে আর্কের A750 3060 4060 গ্রাফিক্স কার্ড অনায়াসে পেয়ার করতে পারেন। আচ্ছা, 46 টাকার গ্রাফিক্স কার্ডের দাম 42500 টাকা হবে। এখন চাইলেও আপনি 12000 টাকার কার্ড চেঞ্জ করে আপনি 4060 কার্ড নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে প্রাইস বাড়ায় নিতে হবে। দেখেন এখানে 58000 টাকার বিল, এখানে যদি 12000 টাকা মাইনাস করেন তাহলে এই বিলটার প্রাইস আসবে 46000 টাকা। 46 সাথে যখন আপনি 42000 টাকা অ্যাড করবেন তখন হচ্ছে আপনার কিন্তু হিসাব করবেন যে 88000 টাকা পিসি বিল আসতেছে। আবার যখন দেখেন এই বিলটার দাম আসতেছে 61500 টাকা, এটার সাথে যখন 4060 আপনি অ্যাড করবেন তখন বিলের দাম কিন্তু 1,03,000 আশেপাশে চলে যাচ্ছে। আর কথা হচ্ছে যখনই আপনি 1,00,000 টাকার বিল কেনার প্ল্যান করবেন, আমি আপনাকে বলবো যে আপনি এই ধরনের বিলগুলো নেন। আর যদি আপনি মনে করেন না আমার বাজেট 60,000 টাকা আছে, একটা ফুল পিসি বিল করব, পারফেক্ট পারফরমেন্স চাচ্ছি গ্রাফিক্স কার্ড সহ এবং প্রসেসরের কোর বেশি থাকবে, আমি মাল্টিটাস্কিং কাজ করব বা সিঙ্গেল করে যাতে আমি ভালো একটা পারফরমেন্স পাই, এই জন্য 60 এর মধ্যে বিল মানে 58000 টাকা, এই বিলটা ঠিক আছে। এখন কথা হচ্ছে 7700X প্রসেসরের একটা কুলার দেওয়া আছে, কিন্তু এই প্রসেসরের সাথে কোনো কুলিং ফ্যান দেওয়া নাই, অর্থাৎ শুধু প্রসেসরই, এই প্যাকেটে শুধু প্রসেসরটাই আছে। এই জন্য কিন্তু আমরা কম্বিনেশন করার জন্য কিন্তু এই কুলারটা এটার সাথে অ্যাড করছি। এই কুলারটার প্রাইস পড়ছে 2750 টাকা। মডেলটা বলে দিই, প্যালাডিন EX 400 ARGB কুলার, পিসি কুলার। আচ্ছা, এটা যখন আপনি এই প্রসেসরে অ্যাড করবেন আপনি ভারী কাজ কিন্তু অনায়াসেই সম্পাদন করতে পারবেন, কারণ প্রসেসর থাকবে ঠান্ডা, কারণ এখানে একটা বড় কুলার আমরা ইউজ করছি। আমরা কিন্তু ভিওনের একটা ক্যাসিং নিয়েছি 335A মডেলের একটা ক্যাসিং, 3টা ARGB ফ্যান, ফ্রন্টে ম্যাশ এবং এটার ARGBটা চেঞ্জ করা যায়, লাইটগুলো চেঞ্জ করা, লাইটটা অফ করে রাখা যায়। এই ক্যাসিংটা প্রাইস করতে পারছে অফারে 3000 টাকা। টোটাল বিলটা আপনার আসছে কিন্তু এখানে 58000 টাকা। এখন
ডিসিশন আপনার। আপনি যদি মনে করেন যে আমি এখনই এডিটিং এ একটা ভালো পারফরম্যান্স চাচ্ছি, গেমিং এ একটা ভালো পারফরম্যান্স চাচ্ছি, তাহলে এই বিলটা আপনার জন্য। আপনি চাচ্ছেন যে আমি একটা আপডেট জেনারেশনে পিসি বিল্ড করব, আস্তে আস্তে মডিফিকেশন করব, আপনার বাজেট আছে অনেক টাকা, তাহলে আপনার এই ধরনের বিল্ড আপনি কিনবেন। কিন্তু কেনার পরে যে আপনি গেমিং এ একটা ভালো পারফরম্যান্স পাবেন এটাতে পাবেন না, কিন্তু কেনার পরে এটাতে ভালো একটা পারফরম্যান্স পাবেন। তাহলে দুটো বিল্ড নিয়ে কথা বললাম। এই বিল্ডটার প্রাইসটা আসতেছে 58,000 টাকা, এই বিল্ডটার প্রাইস আসতেছে হচ্ছে 61,500 টাকা। আমি এখন 5700X দিয়ে রিভিশন করে দিচ্ছি। কুলিং ফ্যানের প্রাইস পড়ছে 2750 টাকা, গ্রাফিক্স কার্ড RX 580 12,000 টাকা, দুইটা র্যাম 8 16GB র্যাম পাবেন, 3200 মেগাহার্জ এর র্যাম, ডুয়াল চ্যানেল ইউজ করার কারণে পারফরম্যান্স আর একটু বেশি আসবে, 4500 টাকা প্রাইস পড়বে, লাইফ টাইম ওয়ারেন্টি। NVMe Gen 4 এর NVMe 6500 টাকা, রিড 7000, রাইট 5400 Mbps, যেটা এই বাজেট রেঞ্জে অন্যান্য কোনো NVMe রিড এত বেশি নেই, ঠিক আছে। প্রসেসর কিন্তু 17500 টাকা, AM4 সকেটের প্রসেসর 5700X, এবং মাদারবোর্ডের প্রাইস পড়ছে 8500 টাকা। 550 সিরিজের একটা মাদারবোর্ড, বায়োস্টার ব্র্যান্ডের, 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ অফিসিয়াল একটা মাদারবোর্ড। ক্যাসিংটার প্রাইস পড়ছে 3000 টাকা, 335A মডেলের একটা ক্যাসিং, এবং পাওয়ার সাপ্লাই প্রাইস পড়ছে 3250 টাকা। টোটাল বিলটা করতে খরচ হবে 58,000 টাকা। দেখেন দুইটা বিল্ডের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টেরই প্রাইস সেম, অর্থাৎ আপনি NVMe, কুলার, ক্যাসিং, পাওয়ার সাপ্লাই, এই চারটা কম্পোনেন্টের প্রাইস কিন্তু সেম। ডিফারেন্সটা কোথায় আসতেছে? মাদারবোর্ড, প্রসেসর, র্যামে। এই প্রসেসরের প্রাইস আসতেছে 25,500 টাকা, বিপরীতে এই প্রসেসরের প্রাইস আসতেছে 17,500 টাকা। এখানে যেহেতু এই প্রসেসরে গ্রাফিক্স কার্ড বিল্ট ইন আছে, সেহেতু এখন গ্রাফিক্স কার্ড ছাড়া ডিসপ্লে আসবে, আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। কিন্তু এই প্রসেসরটা ইউজ করতে গেলে আপনার গ্রাফিক্স কার্ড নিতেই হবে, কিন্তু গ্রাফিক্স কার্ড নেওয়া সত্ত্বেও আপনার এইটার পারফরমেন্স এটা থেকে বেশি আসতেছে। আবার দেখেন এটাতে DDR5 এর র্যাম আছে, র্যামের প্রাইস 7500 টাকা, 16GB র্যাম, 5600 মেগাহার্জ। এখানে দুইটা 8GB র্যাম অর্থাৎ 16GB র্যামের দাম পড়ছে 4500 টাকা, এখানে কিন্তু কম আসতেছে পারফরমেন্সে। টোটাল যদি আপনি আহামরি যদি আপনি মনে করেন যে আপনি ফটোশপের কাজ করবেন, ইলাস্ট্রেটরের কাজ করবেন, প্রিমিয়ার প্রোতে 1080p ভিডিও এডিট করবেন, কিন্তু রেন্ডারিং এর সময় টাইমটা বেশি লাগবে, অফিস ওয়ার্ক করবেন, আপনি ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিট করতে চাইলে কার্ড অ্যাড করতে হবে, ডিজিটাল মার্কেট কাজ করতে যাচ্ছেন, তাহলে এই পিসি ঠিক আছে। কিন্তু এডিটিং করতে গেলে একটা গ্রাফিক্স কার্ড দরকার আছে এবং গেমিং করতে গ্রাফিক্স কার্ড দরকার আছে, তাহলে এই পিসিটা আপনার জন্য। আর আপনি যদি মনে করেন যে আমার বাজেট এখন 58 আছে বা 60 আছে, আমি এখনই পিসিটা বিল্ড করবো, এখনই কাজ করবো, অর্থাৎ গেমিং করবো, এডিটিং করবো, প্রিমিয়ার প্রোতে এডিট করবো, ফিল্মোতে এডিট করবো, ক্যাপকাটে এডিট করবো, এছাড়া ফটোশপ, ইলাস্ট্রেটরে এডিট করবো, গেমিং করবো, ফ্রিল্যান্সিং করব, ডিজিটাল মার্কেটে কাজ করব, আমি একজন স্টুডেন্ট, আমার এসএসসি এক্সাম শেষ, আমি একটা পিসি বিল্ড করব, এটা আপনার জন্য 58,000 টাকা ঠিক আছে। এখন বিষয়টা কি, সবকিছু ঘুরাই ফিরাই বললে আপনারা বুঝতে পারছেন। যেখানেই বুঝতে পারবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার টোটাল সমস্যার সমাধান করে দেবো। আর যদি আপনার কোনো প্রোডাক্ট পছন্দ থাকে, লিস্ট পছন্দ থাকে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, ওই পছন্দের লিস্টের প্রাইস আমরা দিয়ে দিব। বা আপনারা কি কি কম্পোনেন্ট দিয়ে ভিডিও চাচ্ছেন আমাদেরকে বলবেন যে ভাই আমার বাজেট 50,000 টাকা আছে, আমি 5600GB 5700GB একটা পিসি বিল্ড করতে যাচ্ছি, একটা ভিডিও লিঙ্ক দেন বা একটা ভিডিও করে দেন, আমি পিসি বিল্ড করতে আসবো, বা গ্রাফিক্স কার্ড সহ 45-এর মধ্যে বিল দেখান, এই ধরনের কমেন্ট অবশ্যই করবেন। এবং দেখেন 58,000 টাকার পিসি বিল্ডের সাথে যদি আপনি মনে করেন একটা ভেলটপের 9,000 টাকার IPS মনিটর নেবেন, তাহলে আপনার হচ্ছে 58 আর 9 হচ্ছে 67,000 টাকায় ফুল পিসি বিল্ড কমপ্লিট। আবার যখন আপনি 61,500 টাকার সাথে আপনি যখন একটা 9,000 টাকার মনিটর কিনবেন, তখন দেখেন যে 70,500 টাকায় ফুল পিসি বিল্ড কমপ্লিট, ঠিক আছে। এখানে যদি আবার মনে করেন যে না, আমি একটু বাজেট বাড়িয়ে ভালো মনিটর কিনবো, অর্থাৎ ব্র্যান্ড ভ্যালু দেখে মনিটর কিনবো, HP, LG কিনলে, ASUS কিনলে এগুলোর প্রাইস 13,000 টাকার আশেপাশে, তখন কিন্তু এই বিল্ডের প্রাইসগুলো আরো বেড়ে যাবে, ঠিক আছে। আবার দাহুয়া, MSI, ভেলুটপ, রিভেঞ্জার, এই ধরনের মনিটরের প্রাইস সব 10,000 টাকার নিচে হওয়ার কারণে আলটিমেটলি এই মনিটরগুলো বেশ দারুণ একটা পারফরমেন্স দিচ্ছে, কারণ হার্জ বেশি দিচ্ছে, আপনার IPS প্যানেল দিচ্ছে, ওয়ারেন্টিও 3 বছর দিচ্ছে, আফটার সেল সার্ভিসও ভালো দিচ্ছে। তাহলে আপনি কেন দামি মনিটর কিনতে যাবেন? কারণ HPর রিফ্রেশ হার্জ হচ্ছে 75 হার্জ, LGও 75 হার্জ, ASUSও 75 হার্জ, তাহলে কেন আপনি অত টাকা দিয়ে একটা মনিটর কিনবেন যেখানে আপনার 100 হার্জের একটা IPS মনিটর 9,000 থেকে 9,500 মধ্যে পেয়ে যাচ্ছেন। এই টোটাল বিল যদি বুঝতে পারেন তো ভালো, না বুঝতে পারলে কোথায় আপনি আটকে গেছেন আমাকে জানাবেন। আমি মন্তেছিলাম সবসময় আপনাদের সাথে আছি, প্রত্যেকটা জিনিস বুঝে কিনবেন। আপনি একটা IT প্রোডাক্ট কিনতেছেন, অবশ্যই ইনফরমেশন নিয়ে বুঝে শুনে প্রোডাক্ট কিনতে পারলে আপনি জিতে গেছেন। আর একটা দোকানে গেলেন, বললেন ভাই আমার 60,000 টাকা বাজেট আছে, একটা পিসি বিল্ড করে দেখান, সে আপনাকে ভুগযোগী করে তার প্রোডাক্ট সে সেল করে দিল, ঠিক আছে। আপনার বাজেট 50,000 টাকা আছে, আপনি আগে প্রোডাক্ট সম্পর্কে নলেজ নেন। আমার কথা হচ্ছে, আমার চ্যানেলে আমি প্রতিবারই এই কথাই বলি যে প্রোডাক্ট সম্পর্কে আপনাকে অবশ্যই নলেজ নিতে হবে, কারণ আপনি IT প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এটা নিয়ে আপনি দীর্ঘদিন ইউজ করবেন, শিখতে হবে, শিখে জেনে বুঝে কিনবেন, এতে আপনি লাভবান হবেন, ঠিক আছে। আমরা দোকানদার একটু প্রফিট করব, প্রোডাক্টের ভেরিয়েশন আছে, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো, বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন করে প্রোডাক্ট সেল করে, কিন্তু আফটার সেল সার্ভিসের দিক থেকে প্রত্যেকটা